ভিক্ষের কারণে আসি ওরে ভিক্ষে দিলে হব খুশি ওরে আরে হা ভিক্ষের কারণে আমায় করে পূজা জনে হয় রাজা হরি হরি আমি মনসা আমি
আসিনি মনসা, শুধু তোর কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের বিয়ে আমি দেখবো, কিন্তু তুই যা আনন্দে পেতে চাও, এই আমার সুবর্ণ সুযোগ, চাঁদের হস্তে আমি পুজো নেব। এই আনন্দের সময় যদি চাঁদ আমায় পুজো দিই, আমি হব বিশ্বমাতা বিশ্ব। তাই তো নাগের ভূষণ দূরে রেখে বৃদ্ধা ব্রাহ্মণ রূপ করিব ধরো, চাঁদের সম্মুখে ছুটে যাব। চাঁদ যদি আমায় পুজো দেই, চাঁদের হইবে মঙ্গলী, যদি আমায় পুজো না দেই, চাঁদের হবে নাগের ভূষণ দূরে রেখে বৃদ্ধা ব্রাহ্মণের রূপ করিলাম ধরো। আমি বৃদ্ধা ব্রাহ্মণী। কি চাও তুমি আমার কাছে? আমি ভিক্ষে চাই। শোনো হে বৃদ্ধা ব্রাহ্মণী, এই শুভদিন শুভ লগ্নে আমি তবে আজ ভিক্ষে তোমায় দেবো না। আমি সন্তানের বিবাহ সমাপ্তর পরে তুমি থাকবে এই পথে, তুমি যা চাইবে আমার কাছে হিরে মণি মাণিক্য তোমায় দেবো আমি উদার চিত্তে। আপনি চম্পকের মহড়া? হ্যাঁ। বস্ত্রহীনকে বস্ত্র দান করো। হ্যাঁ, অনুমান মিথ্যে নয় তোমার। অন্নহীনকে অন্ন দান করো। সত্যি বলছো তুমি। তাই তো এই শুভ লগ্নের সময় তুমি যদি আমায় কিছু ভিক্ষে দাও, তাহলে হয়তো তোমার মঙ্গল হতে পারে। শোনো হে বৃদ্ধা ব্রাহ্মণী, তোমার ভিক্ষে তোমায় দেবো না আমি। ওই তাকে তো সমুখে চম্পক নগর আমার জীবন সঙ্গী সনকা সত্যের পূজারী নিষেধে হাতে বরণ জ্বালানি অপেক্ষায় রত পুত্র পুত্র বধুর জন্য। তুমি যাও, তুমি চম্পকে যাও, যা চাইবে তুমি তাই পাবে, সেখানে যাও। না রাজন, তোমার চম্পকে রাজপ্রাসাদে যেতে না যেতে যদি হয় আমার মৃত্যু, তাহলে তোমার এই মঙ্গল কাজ হবে ঘোর অমঙ্গল। বুঝি তাহলে শোনো, বলো। তোমায় পরীক্ষা দিতে হবে। এমন কি পরীক্ষা? ছাড়া এই তাকে দেখো, মা চণ্ডীর তোমার হাতে হেতাল লক্ষ্মী শিব নাম উচ্চারণ করে দিলাম গণ্ডিরে খঙ্কন করে জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয়। ও গণ্ডির মাঝখানে কি আমায় ভিক্ষে নিতে হবে? না, তবে তুমি এই গণ্ডির হাতে বেরিয়ে এসো তুমি আমার কাছে। এক ভিখারিনী সেজে তোমায় ভিক্ষে তোমায় দেবো আমি গণ্ডির কাছে গিয়ে ভিক্ষে নেব। আসো। সে কি এই মাতা চণ্ডিকা দেওয়া হেতাল জ্যোষ্ঠীতে গণ্ডিকে নিচে আমায় যেতেই হবে। সে কি হলো ব্রাহ্মণে? এই রাজন, কি গণ্ডির বাইরে এসে যদি আমায় ভিক্ষে দাও, তাহলে তবে আমি ভিক্ষে নেব। এই যোগিনী, তোরে মৃত্যু দেবো আমি। কে তুই মা? আমি কে তুই? কে তুই? তোরে মৃত্যু দেবো। চন্দ্রধর, তুই আমার কাছে ভেবেছিলাম বৃদ্ধা ব্রাহ্মণ রূপ ধারণ করে তোর পবিত্র হস্ত আমি ভিক্ষে নেব। তুই আমায় চিনতে পারলি? তুই যখন আমায় চিনতে পেরেছ, এই আনন্দের সময় তুমি আমার চরণে দাও পুষ্প জল। কি করে হয় তা তোমার ভিক্ষে তোমায় দেবো না আমি। দেবে না? মিথ্যে আশা খাঙ্কা তোমার যত বুঝাও মনে, তথাপি জানিও কভু নাই পুঁজি পাবি। অন্য পদে কহু নাই তো পুষ্পাঞ্জলি আমি। তাহার কুমারী ভূমনে পূজিত হবে এই দেবী বিশ্ব। হিংসা পিছে পরিপূর্ণ অন্তর্জাল, সেই পিছে ধরি কহু নাই দেবী।
পুজো নেব চাঁদ সদাগর তোর পবিত্র হস্তে পুজোর পরিবর্তে তোকে দেব আমি পুজোর বদলে পতাকা দেব তোর মঙ্গলকে আমি অমঙ্গল করে দেব। আমি শিব পূজারি চাঁদ বেনে সারা জীবন ধরে তুই আমায় দগ্ধ করেছি, আমার ক্ষত বিক্ষত করেছি। আমি এখন ভুলে যাই না কাল হুজগিরি তোর সাগরের কথা। তুই ভাবলি কি করে যে চাঁদ সর্বদুঃখ ভুলে গিয়ে তোর জোরে পুষ্প নিবেদন করবে? ওরে চাঁদ সদাগর তুই ভুলে যাস না তুই একটা মর্তের মানব। আমি শিব দুহিতা মনসা কখনো মানবের জয় হয় না, হয় শুধু পাতাল বাসী। আমি জানি রক্তে মাংসে করা মানুষ আমি, নহে কোনো সবদেবতা আমি, নহে কোনো কন্যা, নহে কোনো স্বর্গের আভূষণ আমি চাঁদ মেনে মহাদেবের পূজারি আমি, মা চণ্ডীর পূজারি আমি, নহে আমি তোর অহংকার আমি ব্যর্থ করে দেব। করবি তুই আমায়? মনসার সঙ্গে বিবাদ করলে কত তোকে কষ্ট পেতে হবে। তুই কষ্ট দিয়েছিস সময়, দুঃখ দিয়েছিস সময়, আমি জ্বালা যন্ত্র সবই দিয়েছিস তুই আমায়। তবু ওই অকুল সাগরে আমার সত্তর হারা নাবিক, তাই আমার চতুর্দিকে ধর্মত্র আমি চলে সাগরে অতল তোলে তোর ওই কপালে করে শতপুত্র সমতুল্য পেয়েছি আমার দক্ষিণ ধরে। তাই তবু কি তোর চরণে আমি একবারও মাথা নত করেছি? আমি সেও যদি যাবে জমা ভিক্ষা ব্রহ্মরূপ ধারণ করে আমি এসেছিলাম। ওরে ভিক্ষে দিলে হব খুশি ওরে আরে হা ভিক্ষের কাহাদনে ভিক্ষে দিলে হব খুশি ভাই আমায় করে পূজা জনে হয় রাজা হরি হরি কোনো প্রয়োজন নেই আমায়। সত্যি এই ভাই আমায় করে হেলা তার করে সর্বহেলা
রানী রে ধরে রাখ তুই ধরে মারিব হে চালের বাড়ি ও চমকি ওই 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 রে ওরে মারিব হে চালের বাড়ি পাঠাইব চমকি ওই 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 রে রানী রে কি তোরে লাঠি মেরে তোরে মস্তক করব তোর লক্ষ্য কিনে তোর এত অহংকার তোকে পুজো দিতে হবে না দেব না এই মনসাকে তোকে পুজো দিতে হবে তোকে দেব না পুজো তোকে আমি বিনা পুজো তোর লক্ষ্য কিনে তোর এত অহংকার ওই দাম্ভিক সৌদাগর যা তোর পুত্রকে নিয়ে অষ্টমর সজ্জিত করে ওই উজ্জ্বলনগর বিয়ের মণ্ডপে তোকে আমি কাঁদাবো তোকে আমি কাঁদাবো তুই কাঁদবি সারা জীবন ধরে তুই কাঁদবি আমি হই তুই কাঁদবি তুই কাঁদবি তুই কাঁদবি কথা হতে বলিস রে ভাতার ছাড়ি চাহিয়া খাবি তুই হেতালের বাড়ি সন্তানে কি না কাটছ আমি নিজেই মরিব তথাপি তোর পূজা আমি নাহি দেব আমি দেখতে চাই তুই কি করতে হতে পারিস এই বিশ্ব মাঝারে বিশ্ব পুঁজি কোথায় যাত্রীগণ এগিয়ে চলো উজানের পথে জয় বাবরস জয় বাবরস জয় বাবরস দেখতে দেখতে হয়েছে আই বিলম্ব নয় আমার এই জীর্ণ কুটিরে বসে আমি বিশ্রাম করি না কেন অপমান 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 সামান্য নর্থের বড় কীর্তি কামাই করেছে পদে পদে অপমান সাধু সদাগরকে আমি বুঝিয়ে দেবো যে মনসার সঙ্গে বিবাদ করা কত ভয়ল ভয়ঙ্কর ওই তো হলাই সাধু এই সাধুকে আমি স্বপ্ন দেব কি করা হলাই সাধু নিশ্চিন্তে শুইয়া এক বণিক আছে তার পুত্রের বিবাহ লইয়া যদি ধীরের পান গুয়া দেই তাহলে করিবে তার সাথে মৃত্যুটা যদি না দেই করিবে তার সঙ্গে ঘোর রণ তাই আমি বলিয়া দিলাম স্বপ্ন জানাই দেবী শ্রী জগতের মা এ কি স্বপ্ন দর্শন করলাম আমার রাজ্য নারায়ণা কাল রাক্ষস আক্রমণ কে তুমি আমি হারাই সাধু কি চাও তুমি আমার কাছে আমার রাজ্য দিয়ে গেলে তোমায় ঘিরে এই ভানগো আমার পথ ছেড়ে দাও তুমি কখনো নয় নয়তো মৃত্যু দেবো তোর আমি আমার সন্তান রথের টাকা দিয়ে হ্যাঁ। আমি তোর বুককে চালিয়ে দেবো তোর আমি যদি তাই হয় এতে তোমার বাহুত শক্তি এসে জগৎ আমার সঙ্গে করবে রণ আমাকে পরাজিত করার পর তোমাকে যেতে হবে ওই জানি নগরে তাদের হরায় সাধু হ্যাঁ। তোর শেষ ইচ্ছা পূর্ণ করবো আমি তো আয়! কেন হলো সৈন্য সামন্ত সব নিজে হলাম পরাজিত আমি ঘিরানের বাণী বিবাহ নাহি দেব আমি পুত্রের আমি এই মতো রাখিব বুঝে প্রয়োজন তার লক্ষ লক্ষ দাসী করে কি বলছো পিতা গো খোকা হরাই সাধু চেয়েছে তোমার কাছে ধীরানীর পানগুয়া কিন্তু একটি কথা মনে নেই কে ধীরানীর পানগুয়া দিলে মানের মান যে কখনো কমে যায় খোকা তাই বিলম্বনা করে ধীরানীর পানগুয়া দিয়ে সম্মান দিয়ে নিয়ে চলো আমরা সকলে মিলে ছুটে যাবো ওই উজানি নগর বেশ খোকা হর সাধু বলো আমি ভুলে গেছিলাম আমি অজ্ঞানে বসে তোমার সাথে সংগ্রাম করেছি আমি তাই বুঝে আমার জ্ঞানের প্রদীপ নিভে গেছিল এতক্ষণ হ্যাঁ, হ্যাঁ। আমার জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে আমার সন্তান আমায় তাই তোমায় এই নাও তোমায় পান গুহায় দিয়ে সম্মানিত করলাম তুমি তাই হবে। তুমি চলো আমার সঙ্গে ওই উজানি নগরে জয় শিব সম্ভব চলো সবাই